ধনপতির বিনষ্ট ধনাদি প্রাপ্তি। এত বলে সদাগর করে আত্মঘাতী, মগরার জলে ঝাঁপ দিল ধনপতি। যেই ক্ষণে সদাগর ঝাঁপ দিল নীরে, আকাশ ভাঙ্গিয়া পড়ে শ্রীমন্তের শিরে। মহামায়া গগনে হাসেন খলখল, চণ্ডীর কৃপায় হইল এক হাঁটু জল। একান্তে শ্রীমন্তভাবে চণ্ডীর চরণ, বিষম সংকটে রাখো বাপের জীবন। মধুকৈটভের ভয়ে ব্রহ্মার শরণ, দুর্বাসার শাপে দুঃখ পাইল দেবগণ। বিরূপাক্ষী বিশালাক্ষী দেবী কাত্যায়নী, গিরিজা গণেশ মাতা হরের ঘরণী। এত স্তুতি কইল যদি বেনের নন্দন, বরুণে ডাকিয়া মাতা বলিলা তখন। চণ্ডী বিদ্যমানে সিন্ধুর শিরে ধরি প্রাণ, ডুবা ডিঙ্গা তুলিয়া দিলেন ছয়খান। যতেক কাণ্ডার ছিল সুখের শয়নে, যোগনিদ্রা ত্যাজি সবে পাইল চেতনে। কাণ্ডার বুলন বলে ধনপতি ভাই, ঝড় বৃষ্টি দূরে গেল চলো ডিঙ্গাবাই। নিজ প্রয়োজন কথা বলে ধনপতি, আমারে করিরা দয়া দেব পশুপতি। সীমন্ত চিন্তিল তথা চণ্ডীর চরণ, এতেক সংকটে মাতা করিলে রক্ষণ। দুর্গতি নাশিনী মাতা মোরে করি দয়া, ডুবান তরণী মাতা দিলা উদ্ধারিয়া। পিতারে বোঝায় সাধু করে নিবেদন, উদ্দেশ্যে চণ্ডীর পথ করহ স্মরণ। অসাধ্য সাধন দেখো চণ্ডীর চরণ, মরিলে জীবন পায় হারাইলে ধন। সংকট তারিণী মাতা সাধিরা সম্মান, মরিল রাজার সেনা দিলা প্রাণদান। বিবাদ করিয়া ডিঙ্গা ডুবাইল জলে, বরুণের গোচরে রাখিলা সেই কালে। কৃপা করি ভগবতী দিলা পুনর্বার, সেই মতো আছে যত নায়ের নফর। সংকট তারিণী মাতা বিপদ কুশল, সেবক বৎসলা মাতা পরম মঙ্গল। ও জানিতে গেলে দিব শতেক ছাগল, কর্ণধারে আজ্ঞা দিল ডিঙ্গা বেয়ে চল। অভয়ার চরণে মজুক নিজ চিত, শ্রী কবি কঙ্কন গান মধুর সঙ্গীত। ভাগীরথীর তট বর্ণন। ধনপতি বলে ভায়া, তরিৎ চৈল বায়া। বাহুডিঙ্গা হয়ে এক মন, চিরদিন পরবাসে তরিতে চলহ দেশে। উদ্ধার করিল পঞ্চানন। বাহ বাহ কর্ণধারে ঘন ডাকে উচ্চস্বরে, দেশের হাবেশে ধনপতি। দিন যায় কল্প কল্প, কণ্টক সমান তল্প। তরণী চালায় লঘুগতি, এড়াইয়া মগরায় রাত্রিদিন ডিঙ্গাবায়। দূরপথ ক্ষণেকে নিয়র, বাজায় ঠমক সিঙ্গা। রাত্রিদিন বাই ডিঙ্গা, উত্তরিল সাধু হেতেগড়। কালীপাড়া মহাস্থান, কলিকাতা কুচিনান। দুই কূলে বসাইল হাট, পাষাণে রচিত ঘাট। দুকূলে যাত্রীর ঠাট, কিঙ্করে বসায় নানা নাট। বাই ডিঙ্গা নিরন্তর, ডাহিনী হালি শহর। ত্রিবেণী তীর্থের চূড়ামণি, বিশ্রাম করিয়া তথি স্নান করে ধনপতি। ডিঙ্গাপুরে নানা ধন কিনি, কোঙ্গরনগর নাম বেয়ে যায় অবিশ্রাম। বামে কোদালিয়া গুপ্তিপাড়া, অম্বিকা শহর দিয়া সদাগর যায় বাইয়া। বাহ বাহ বলি পরে সারা, ডানি বামে যত গ্রাম আর কত লবনাম। বায়ুবেগে চালায় তরণী, গাভরে তরণী বায়। অজয় বাহিয়া যায়, যোজনিক রহিল উজানি। বুঝিয়া কার্যের তত্ত্ব বলে ধনপতি দত্ত। কর্ণধার যাহ মমপুর, লহনা খুলল না যথা। জানাও কুশল তথা, পুত্রবধূ বরণের তরে। দিবানিশি তুয়া সেবী, রচিল মুকুন্দ কবি। নূতন মঙ্গল অভিলাষে, উরগ কবির কামে। কৃপা কর শিবরামে, চিত্রলেখা যশোদা মহেশে। ধনপতির নিজালয়ে দূত প্রেরণ। আদেশিল ধনপতি যদি কর্ণধারে, দণ্ডমাত্রে কর্ণধার গেল নিজপুরে। বেগে ধায় কর্ণধার সাধুর আবাস,
নাহি জিজ্ঞাসিতে বার্তা, কহে স্পষ্ট ভাস। সহাস্য বদনে কহে সাধুর বারতা, আইল শ্রীপতি দত্ত উদ্ধারিয়া পিতা। সুকৃতি তোমার পুত্র ভুবনে বিদিত, এখনি দেখিবে বধূর সহিত। পুত্রের বারতা পেয়ে হইল আনন্দিত, উঠানে টাঙ্গায় চান্দা রজ্জু চারিভীত। দুর্বলা ডাকিয়া আনে এও সপ্তজন, ডিঙ্গা মঙ্গলিতে রামা করিল গমন। দূর হইতে জননীরে দেখিয়া শ্রীপতি, সম্ভ্রমে উঠিয়া তার পায়ে করে নতি। সত্তরে খুলল না রামা পুত্র করি কোলে, অভিষেক কইল দুই নয়নের জলে। ভ্রমরার কুলে আসি এও 7 জন, উতরিয়া পুত্রবধূ নীল নিকেতন। নিছিয়া ফেলিল রামা ডিঙ্গা মধুকর, নানা ধন লয়ে ধনপতি আইল ঘর। এও গণে সদাগর দিলেন ভূষণ, বিদায় হইয়া সভে গেল নিকেতন। অভয়ার চরণে মজুক নিজচিত, শ্রী কবি কঙ্কন গান মধুর সঙ্গীত। বরকন্যার গৃহে গমন। ডিঙ্গা ছাড়ি চাপে দোলা, সঙ্গে রাজকন্যা শিলা, শিরে স্বর্ণমুকুট ভূষণ। বাজায় মঙ্গল পড়া জগঝম্প ডম্প কারা, আগে পাছে বাজায় বাজন। গায়ে সুমঙ্গল গীত, সবে হইল আনন্দিত, বৃদ্ধ যুবা তনয়া তনয়। উজানির যত লোক সবার ঘুচিল শোক, বরকন্যা দেখিবারে ধায়। আকুল কুন্তল ভার, না জানে পড়িল হার। এক পদে আরোপী নূপুর, কারবা নূপুর হাতে বসন নাহিক মাথে, কেহ বলে আইসে কত দূর। এক কর্ণে অবতংশ, উপরে বসন অংশ, নাহি জানে কোন রামাগণ। ধায় কোন শশীমুখী, অঞ্জনিয়া এক আঁখি, এক করে অঞ্চল বসন। অবরোধে কোন নারী, বাড়ি হইতে নাহি পারি। গবাক্ষে করয়ে সচকিত, গবাক্ষে আরো বিমুখ, দেখিয়া পরম সুখ, বরকন্যা রূপেতে উদিত। নগরে খেলার ভাই, শ্রীমন্তের মুখ চাই, প্রেমযুত পূর্ণিত লোচন। পুলকে পূর্ণিত কায়, কেহ নাচে কেহ গায়, কেহ কেহ দেয় আলিঙ্গন। বন্দিয়াত গুরুজন, সাধু আইল নিকেতন, মাতা আইল তারে মঙ্গলিতে। শিরে দিয়া দুর্বাধান, নিছিয়া ফেলিল প্রাণ, পুত্রবধূ আনিল গৃহেতে। পাছে ধনপতি দত্ত সিংহলের যত বিত্ত, বলদে শকটে আনে ঘরে। লহনা খুলল না তথা, জিজ্ঞাসে স্বামীর কথা, নিজপতি আনিতে না পারে। গুণরাজ মিশ্রসুত, সঙ্গীত কলায় রত, বিচারিল অনেক পুরাণ। গোবিন্দ পদারবিন্দ, বিগলিত মকরন্দ, তাহে অলি শ্রী কবি কঙ্কন। জননীর নিকটে শ্রীমন্তের সিংহলের দুঃখ নিবেদন। শুনো শুনো ওগো মা, পাইল দুঃখের ঘা। বিশেষ কহিক সব কথা, রোগ শোক দুঃখ খণ্ডী, পূজা না করিয়া চণ্ডী, তেই হইল পঞ্চম অবস্থা। চণ্ডীর হয়েছে ক্রোধ, সেই হেতু পায় গোদ। গায়ে দাঁত, কেশ নাহি মাথে, অন্ন কষ্টে খায় ক্ষীর, তেই গায়ে শত শির। এত দুঃখ ধরিয়া বিপথে, বাপের উদ্দেশ আসে, গেলাম সিংহল দেশে, বান্ধা গেলাম সমনের পাশে। দুস্তর সিন্ধুর জল, বাহিল দুর্গম স্থল, কেবল তোমার উপদেশে। সম্ভাসিয়া মহিপাল, কহিব উত্তরকাল, সিংহলের যত বিবরণ। যদি হয় পঞ্চমুখ, তবে নিবেদয় দুঃখ। বিরচিল শ্রী কবি কঙ্কন। পিতা পুত্রে রাজ সম্ভাষণে গমন। শকটে আরোপী শঙ্খ চন্দনের ভরা, পিতা পুত্রে কইল রাজ সম্ভাষণে তরা। ভার 10 দধি খণ্ড কলা মর্তমান, দোখণ্ড সুরসকুয়া বীরাবান্ধা পান। গাছ বান্ধি নিল ভেট, ঘৃত 10 খরা, পার্বত্য টাঙ্গন নিল
সফরিয়া ভেড়া। কান্দি বান্ধি লইল রাঙুন নারিকেল, ঘড়াই ভরিয়া নিল গাঢ় গঙ্গা জল। রাজহংস পারাবত নিল জোড়া জোড়া, খান 10 সগল্লাদ খান 10 কড়া। কিঙ্করে করিয়া দিল দোলার সাজন, আগে পাছে লয়ে ধায় শত শত জন। রাজার সভায় সাধু হইল উপনীত, প্রণাম করিয়া ভেট রাখে চারিভীত। রাজা বলে, কহ সাধু সিংহলের তথা, বড় কার্য কইলে তুমি উদ্ধারিলে পিতা। বলে সাধু শ্রীয়পতি রাজার ইঙ্গিতে, রাত্রিদিন 2 মাস যাই নৌকা পথে। জল বিনা বিশ্রাম করিতে নাহি স্থল, কতদিনে গিয়া রায় পাইল সিংহল। কালিদহ নামে তথা আছে এক হ্রদ, তাহে ফুটে কমল কুমুদ কোকনদ। কমলের ওপরে বসিয়া বড় নারী, ক্ষণে গ্রাস করে ক্ষণে উগারয়ে করি। জাগরণে স্বপন প্রকার অপরূপ, প্রতিজ্ঞা করিল শুনি সিংহলের ভূপ। প্রতিজ্ঞায় পরাজয়ী রাজা নিল ধন, মশানে কোটাল নিল বোধিতে জীবন। বিষম সংকটে পূজা কইল ভগবতী, চণ্ডিকা আইল তথা ব্রাহ্মণী জড়তি। আমারে মাগিল চণ্ডী না দিল কোটাল, এই হেতু চণ্ডী রণ করিল বিশাল। পরাজয়ে রাজা কইল কন্যা অঙ্গীকার, বন্দিদান লয়ে কইল পিতার উদ্ধার। এতেক বচন যদি বলিল শ্রীপতি, খলকল হাসে পাত্র মিত্র নরপতি। পাত্র বলে, হেন কথা কোথাও না শুনি, মনুষ্যের হেতু রণ করেন ভবানী। বিরিঞ্চি মাধব প্রজাপতি পুরন্দর, ধ্যানেতে চরণ যার না পায় অন্তর। সওদা করি বুলো বেটা পাটনে পাটনে, তোমারে চণ্ডিকা দেখা দিল কোন গুণে। আছিল রাজার পাত্র নামে স্ফুটভাষী, সাধুর বচনে তার উপজিল হাসি। তুমি যে চণ্ডীর দাস দেখি সর্বজনে, এক্ষণে দেখাও যদি কামিনী বারণে। শুনিয়া পাত্রের বাক্য বলে নরপতি, এই যদি সত্য হয় দিব জয়াবতী। এই যদি সত্য নহে বেনের নন্দনে, আমি বলি দিব তোরে উত্তর মশানে। রাজা সাধু দোহে কইল প্রতিজ্ঞা পূরণ, মসিপত্রে লিখন করিল সভাজন। হাসে সর্বজন মুখে আরোপি বসন, শ্রীমন্তের বলে না প্রত্যয়ে কোনো জন। স্ফুটভাষী পাত্র বলে, শুনহ গোসাই, বিদেশে চণ্ডীর কৃপা দেশ কেন নাই। অভয়ার চরণে মজুক নিজচিত, শ্রীকবি কঙ্কন গান মধুর সঙ্গীত। উত্তর মশানে শ্রীমন্তের প্রতি চণ্ডীর দয়া। ক্রোধিত হইল রাজা সাধুর বচনে, মিথ্যা কথা কহ বেটা আমার সদনে। উত্তর মশানে বলি দিব রে শ্রীপতি, নহে হেথা কমলে দেখাও গজপতি। একে কোটালিয়া তাহে রাজ আজ্ঞা পায়, করে ধরি সদা করে সভাতে ওঠায়। ঢেকামারি লইয়া যায় উত্তর মশানে, সাধু বলে নরপতি এত ক্রোধ কেনে। তোমার ভরসা কবি বিদেশীর ঠাঁই, দৈবদোষে স্বদেশে তোমার কৃপা নাই। শ্রীমন্ত বলেন রক্ষা করো মহামায়া, উজানিতে আসিয়া বারিক করো দয়া। বিক্রম কেশরী হইল সিংহলের রাজা, উজানিতে আসিয়া বারিক লহ পূজা। তোমা বিনা কে মোর করিবে প্রতিকার, সেবক বলিয়া মাতা করহ উদ্ধার। দুর্বাসার সাপে দুঃখী হইল সুরপতি, বলে যিনি ওরি তার নীল ধনক্ষিতি। সুরলোকে সুস্থির করিলে সুরবায়, প্রথমে সম্মান পাইলে ইন্দ্রের সভায়। রাবণের বধ হেতু মিলিয়া দেবতা, তোমারে বোধন কইল অকালে বিধাতা। ১৬৭৫ পুজিল রঘুনাথ, তবে তো রাবণ হইল সবংশে নিপাত। হইল মধুকৈটভ হরির কর্ণমলে, ব্রহ্মারে হানিতে যায় নিজ বাহু বলে। নাভিপদ্মে বিধাতা পুজিল ভগবতী, 2 অসুরের বধ নারায়ণী মতি। সদাগর স্তবন করো এক চিতে,
হেনকালে অভয়া আছিলা ইলাবৃতে, স্তুতিমাত্রে গগনে উড়িলা ভগবতী, সাধুকে হানিতে যথা নীল নিঃসাপতি, কোটালিয়া শিবতীরে কাটিবার দোলে, চণ্ডিকা কোটালে ঠেলি সাধু কইলা কোলে, দেবীকে প্রহার করে কোটালের সেনা, দেবীর ইঙ্গিতে ধায় 16 কোটি দানা, দানাকে প্রকার করে কোটালের গণে, আকুরি করিয়া লয়ে পুরিছে বদনে, পড়িল সকল সেনা হয়ে গাদাগাদি, উত্তর মশানে বহে রুধিরের নদী, শত শত জনে পাতিলেক অসি ঢাল, একে একে ধরি দানা লয়ে পুরে গাল, ভগ্ন পাইক কহে গিয়া নির্বের সদনে, উত্তর মশানে মইল যত সেনাগণে, তোমার আজ্ঞায় সাধু নিলাম মশানে, এক বুড়ি আসি সব করিল নিধনে। শুনিয়া ধাইল রাজা বিক্রম কেশরী, পাত্রমিত্র সঙ্গে লয়ে ধর্ম অধিকারী, সীমন্ত বসিয়া আছে অভয়ার কোলে, গলায় কুঠার বান্ধি পরে পদতলে, জিয়াইয়া দেহ মোর মৃত সেনাগণ, তবে জয়াবতী আমি কপি সমর্পণ, এতেক শুনিয়া চণ্ডী হইলা ব্রাহ্মণী, কমণ্ডলু জল দিয়া জিয়ায় বাহিনী, রাজা বলে দেখাইলে কমলের বোন, অর্ধরাজ্য দিয়া কন্যা করি সমর্পণ, এতেক বচন যদি শুনিলা ভবানী, মায়াময় হইল নদ দেখে নৃপমণি, মায়া পাতিলেন গৌরী হরের বনিতা, 64 যোগিনী হইল কমলের পাতা, অমলা কমল হইল পদ্মা কবিবর, হাসিতে লাগিল শতদলের উপর, মায়াময় হইল নদ দেখে নরপতি, জানিল মনুষ্য নয় সাধু স্বীয়পতি, ভ্রমরাতে ভবানী পাতিল অবতার, মুকুন্দ রচিল গৌরীমঙ্গলের সার। বিক্রম কেশরীর কমলে কামিনী দর্শন। মায়াময় হইল নদ তথি হইল কালীহ্রদ, দুকুল হানিয়া বহে জল, কমল কানন্তায় চঞ্চল দক্ষিণ বায়, অলিকুল করে কোলাহল, দেখে রাজা ভ্রমরাজ জলে, ভুবন মোহিনী নারী উগারিয়া গিলে করি, অধিষ্ঠান করিয়া কমলে, শ্বেত রক্ত নীলপিত শতদল বিকশিত, কহলার কুমুদ কোকনদ, এমন সবার জ্ঞান দেবতার এ উদ্যান, দেখি বহু কুসুম সম্পদ, কনক কমল রুচি সাহাস্বাদা কিবা সচি, মদন মঞ্জরী কলাবতী, সরস্বতী কিবা উমা, চিত্রলেখা তিলোত্তমা, সত্যভামা রম্ভা অরুন্ধতী, কলাপে কলাপ কেশ ভুবন মোহন বেশ, পায়ে শোভে কনক নূপুর, কমল অঙ্গের আভা নানা অলঙ্কারে শোভা, রবির কিরণ করে দূর, বালা অতি কৃষদরী ভার 2 কুচগিরি, নিবিড় নিতম্ব অতি ভার, বদন ঈষৎ মেলে কুঞ্জর উগারি গিলে, জাগরণে স্বপন প্রকার, 2 করে শোভে শঙ্খ ভুবন মোহন রঙ্ক, মণিময় মুকুট কুন্তল, ভুরুযুগ কামধনু ললাটে প্রভাত ভানু, কটাক্ষে টলায় ভূমণ্ডল, রামার ঈষৎ হাসে কুঞ্জর উগারি গ্রাসে, দন্তপাতি বিজিত বিজুলি, বদন কমল গন্ধে পরিহরি মকরন্দে, কত কত শত ধায় অলি, পদ্মপাতে করি ভর গিলে রামা কবিবর, দেখি রাজা কইল নমস্কার, পাত্রমিত্র পুরোহিত দেখে সবে আনন্দিত, সীমন্তেরে করে পুরস্কার, দেখি রাজা সবিস্ময় মেগে নিল পরাজয়, কুঠার বন্ধন করি গলে, সীমন্তে করিল মান নিজ কন্যা দিতে দান, উমা গেল গগন মণ্ডলে, মহামিশ্র জগন্নাথ হৃদয় মিশ্রের তাঁত, কবিচন্দ্র হৃদয় নন্দন, তাহার অনুজ ভাই চণ্ডীর আদেশ পায়, বিরচিল শ্রী কবি কঙ্কন।
জয়াবতীর বিবাহ। নৃপতি পুণ্যবান জয়াকে দিতে দান, করিল বেলার শুভক্ষণ। আরবি হেম ঘটে যুগল করপুটে, গণেশ করিল আহ্বান। নৃপতি অভিলাষ কন্যার অধিবাস, করিল বেদের বিধান। কপাল জুড়ি ফোটা বসিল দ্বিজ ঘটা, সভায় বেদ উচ্চারণ। জয়া রূপবতী হরিদ্রা জুতধুতি, পরিয়া বসিল আসনে। যতেক বিপ্রমণি করে বেদধ্বনি, কন্যার গন্ধাদি বাসনে। স্বস্তিক সিন্দুর কজ্জল কর্পূর, শঙ্খ দিল যথাবিধি। মহি গন্ধশিলা দুর্বা পুষ্পমালা, ধান্য ফুল ঘৃত দধি। বান্ধিল করে সূত্র প্রশস্ত দীপপাত্র, মস্তকে করিল বন্দনা। সুবর্ণ সিঁথি শিরে অঙ্গুরি দিয়া করে, করিল আশিস যোজনা। রজত দর্পণ তাম্র গোরচন, সিদ্ধার্থ চামর চন্দন। মোদক দিয়া লাজ পুজিল চেদিরাজ, করেন গন্ধাদি বাসন। নৈবেদ্য দিয়া ভুরি মাতৃকা পূজা করি, দিলেন বসুধারা দান। বসুর পূজা আদি করিল যথাবিধি, নান্দিমুখের বিধান। কক্ষে হেমঝারি রাজার সুন্দরী, জল সহে ঘরে ঘরে। যতেক এও মেলি দেয় হুলাহুলি, মঙ্গল আচার করে। অধিবাস আদি সাধু যথাবিধি, করিল বেদের বিধানে। করিয়া নানা ছন্দ সুকবি মুকুন্দ, অভয়া মঙ্গল ভনে। রাজা করে কন্যাদান, দ্বিজগণে বেদগান। নাচে গায়ে রঙ্গে বিদ্যাধরী, সপ্তস্বরা শঙ্খধ্বনি। পটহ দ্বন্দ্ববিবেণী, আনন্দিত নৃপতি কেশরী। পাটে চরে রূপবতী, প্রদক্ষিণ করে পতি। শুভক্ষণে দুজনে চাহনি, দিলেন পতির গলে আপনার কণ্ঠমালে। রামাগণে দেয় জয়ধ্বনি, অভয়ার অনুকূলে করে কুশ গঙ্গা জলে। নৃপতি করেন কন্যাদান, রথ গজ ঘোড়া দোলা। করধৌত কণ্ঠমালা, দিয়া জামাতার কৈলমান। মৃদঙ্গ বাজয়ে পড়া, দ্বিজে বান্ধে গ্রন্থি ছড়া। বরকন্যা দেখে অরুন্ধতী, বন্দিয়া রোহিণী সোম। লাজাহুতি কৈল হোম, দোহে কৈল অনলে প্রণতি। দোহে প্রবেশিয়া ঘরে ক্ষীরখণ্ড ভোগ করে। রাত্রি গেল কুসুম শয্যায়, রচিয়া ত্রিপদী ছন্দ। পাঞ্চালী করিয়া বন্ধ, শ্রী কবি কঙ্কন রসগায়। ধনপতির হরগৌরী দর্শন। শ্রীমন্তকে রাজা যদি করে কন্যাদান, নানা ধন দিয়া তার সাধিল সম্মান। ভোজন করিল সাধু ক্ষীরখণ্ড ঝোলে, শয়ন করিল রাজকন্যা করিকোলে। রাম রাম স্মরণেতে রজনী প্রভাত, পশ্চিম আকাশকূলে গেল নিশানাথ। কুসুম শয্যায় সাধু ছিল নিদ্রা ভোলে, নিদ্রা ত্যাজি উঠে সাধু কোকিলের বলে। মাথায় মুকুট দিয়া বসিল দম্পতি, কৌতুকে যৌতুক দেয় যতেক যুবতী। মৃদঙ্গ মঙ্গল পরা বাজে জোড়া শঙ্খ, খমক ঠমক সিঙ্গা শানি জগঝম্প। কৌতুকে যৌতুক দেয় যত বন্ধুগণ, বসন কাঞ্চনহার বিধিত ভূষণ। কেহ শ্বেত কেহ নেত কেহ পাটশাড়ি, কুসুম চন্দন দুর্বা বাটা ভরি করি। বিদায় হইয়া বরকন্যা চাপে দোলা, পঞ্চরত্ন হাতে দিল রাজার মহিলা। রাজপথে যায় সাধু নগরে নগরে, ধনপতি লয়ে কিছু শুনহ উত্তরে। ধ্যানে ধনপতি পূজে মৃত্তিকা শঙ্কর, পার্বতী হইল তার অর্ধ কলেবর। বামভাগে সিংহ রহে দক্ষিণেতে বৃষ, বামভাগে চণ্ডী রহে দক্ষিণে মহেশ। বিভূতিভূষণ হর স্ফটিক বরণ, বামভাগে হইলা গৌরী বরণ কাঞ্চন। অর্ধফোঁটা হরিতাল অর্ধেক সিন্দুর, ডানি কর্ণে ওহি রহে বামে কর্ণপুর। বাম করে শঙ্খ শব্দে ভুজঙ্গ বলয়, কেবল ভাবিতে
হরধ্যান নাহি রয়। অর্ধ অঙ্গে শিব শিবা রহেন ধ্যানে, বিপরীত দেখি সাধু করে অনুমানে। দুইজনে এক তনু মহেশ পার্বতী, না জানিয়া এত দুঃখ হইল মূঢ়মতি। চর্মচক্ষে তোমা আমি না চিনিলু মা, এই হেতু আমার ডুবিল ছয় না। না জানিয়া তোমা সহ হইলাম দ্বন্দ্বী, এই হেতু 12 বৎসর হইল বন্দী। দোষ ক্ষমা করি মোর লহ পুষ্পজল, অন্তকালে চরণ কমলে দিও স্থল। পূজা সাঙ্গ করিয়া দিলেন বিসর্জন, শুভক্ষণে বরকন্যা আইল নিকেতন। উত্থানের ডালা শয্যা করিল লহনা, জয় দিয়া পুত্রবধূ করিল উত্থনা। সীমন্তে সুশীলা কিছু করে অভিমান, অভয়া মঙ্গল কবি কঙ্কণীতে গান। সপত্নী দর্শনে সুশীলার অভিমান, কান্দে শালবানের নন্দিনী। এলায়ে কুন্তল ভার ত্যাজি নানা অলঙ্কার, স্বামীকে গঞ্জিয়া বলে বাণী। জন্ম হইল সুখস্থলে ছিলাম মায়ের কোলে, না জানিলাম দুঃখের বারতা। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। পরবর্তী পর্বে চোখ রাখতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও প্রতিটি পর্ব মিস না করার জন্য বেল আইকনটি প্রেস করবেন। আপনাদের অভিমত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। অনেক ধন্যবাদ। নমস্কার।